চাচা আপনি কিন্তু নাম বেশি রাখেন। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভালো আছি বাবা। দোয়া করবেন আমাদের জন্য। এ কাকা, করোনা ভাইরাস। ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল ভালো আছেন? খুব সাবধান। করোনা ভাইরাস কোভিড-19 নিয়ে সতর্ক সবাই। হাঁচি কাশির সময় টিস্যু বা কাপড় দিয়ে অথবা বাহুর ভাঁজে নাক মুখ ঢেকে ফেলুন। ব্যবহৃত টিস্যু ঢাকনাযুক্ত ময়লার পাত্র ফেলুন। কাপড় সাবানে আধ ঘন্টা ভিজিয়ে ধুয়ে ফেলুন। ঘন ঘন 2 হাত সাবান ও পানি দিয়ে 20 সেকেন্ড ধরে ভালো করে পরিষ্কার করুন। হাত দিয়ে নাক মুখ চোখ স্পর্শ থেকে বিরত থাকুন। যেখানে সেখানে কফ ও থুতু ফেলা থেকে বিরত থাকুন। আসুন সবাই মিলে করোনা ভাইরাস কোভিড-19 প্রতিরোধ করি।